এভরিওয়ান, গুড মর্নিং। আজকে হলো সানডে আর সকাল সকাল উঠে পড়েছি 7টার সময়, কারণ ঘুম তো আসে না। মার বাড়িতে কালকে যেরকম বললাম, পেছনে দেখো কিরকম কুয়াশা আর ঠান্ডাও লাগছে বিশাল। ঘুম ভেঙে গেছে আপনার। তো দিদারা এখন এই ছাদে বড়ি টড়ি দেবে, ছাদে বড়ি দেবে, তাই জন্য আমিও চলে আসলাম উপরে একদম। হ্যাঁ, ডালের বড়ি, বিউলির ডালের বড়ি। আমিও যেন চলে আসলাম। দিদা পরিষ্কার করে নিচ্ছে জায়গাটা। আর আজকে একটু বেরাবো, পুরো ব্লগটা একদম শেষ অবধি। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও, আগের ভিডিওগুলো না দেখলে দেখে নাও। হাঁপাচ্ছি সকাল সকাল এত উপরে উঠে। তো গুড মর্নিং এভরিওয়ান অ্যান্ড ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। এখন তোমরা আশেপাশের ভিউটা একটু এনজয় করো। পাখির ডাকগুলো শোনো জাস্ট, কি সুন্দর লাগছে সকাল সকাল। ওই যে ওখানে হচ্ছে মেন রোডটা, যেটা দিয়ে আমরা আসলাম, এইখান দিয়ে মানে এইভাবে সোজা গিয়ে এদিকে ঘুরেছে। এই যে এখানে এই রাস্তাটা দিয়ে। আর কালকে একটা কোল্ড স্টোর দেখাচ্ছিলাম না, এখানে আলু টালু স্টোর হয়, আলুর স্টোরেজ এটা মেনলি। এই যে অনেকটা বড় আসলে, এটা একটা বিল্ডিংটা এখানে দেখা যাচ্ছে, এই একটা বিল্ডিং এখানে দেখা যাচ্ছে। এত সুন্দর ভিউ তো আমাদের ওখানে পাওয়া যায় না, এত খোলামেলা সুন্দর ভিউ ওখানে পাওয়া যায় না। যে সামনে উঠোনটা, এই জায়গাটা পুরো ক্লিয়ার ছিল, আর ওই জলের ওই যে ক্যানেলটা ছিল ওটা পরিষ্কার ছিল মোটামুটি, গ্রিন ছিল না। আর ওই পাড়টা একটা মাটির উঁচু মানে ঢিপি মতো ছিল, মানে ছোটোখাটো একটা পাহাড় টাইপ। আমাদের জন্য তখন একটা পাহাড় ছিল, তো এটা ক্রস করে আমরা ওখানে গিয়ে বসে গল্প করতাম। একটা পুরোটা এই জায়গাটা ক্লিন ছিল, আমরা ওখানে বসে ইভেন মানে পিকনিক টাইপেরও করেছি, খেয়ে টেবিল ফেবিল পুরো বাইরে এনে পেতে বসে। এদিকে এই ছোট ছাদটা, এই নারকেল গাছ ফাছগুলো সব দিদাদেরই, মানে প্রচুর নারকেল টারকেল হয়, গাছের অভাব নেই এখানে। খুব আগের দিনের ব্লগটা তোমাদের দেখতে ভালো লেগেছে, কারণ ওটা একটু মানে অন্য একটু সর্ষে ক্ষেত ফেত, যেটা আমরা ন্যাচারালি আমরা যে সব জায়গায় থাকি ওখানে তো দেখতে পাই না, যাদের আমার তো প্রচণ্ডই ভালো লাগে। এই যে ডালের বড়ি দেবে, কালকে যেগুলো মিক্সিতে পেস্ট করছিল, মানে এইটা মানে আলাদা আলাদা করে রেখেছে, এখন মানে পুরোটা ফ্যাটাতে হবে। তারপর মানে অনেক খাটনির কাজ, আর খেতে তো লাগে 2 মিনিট। তো আজকের এই ব্লগটা বাঙালিদের এক অন্যতম প্রিয় খাবার বিউলির ডালের বড়ি, সেটাকে ডেডিকেট করেই বানালাম, যেটা একসময় প্রায় সব বাড়িতেই দিদা, মা, ঠাকুমা, পিসিরা মিলে শীতকালের এই মিষ্টি রোদের সকালে ছাদে বসে একসাথে বানাতো। আশা করছি তোমাদের এটা দেখতে ভালো লাগবে। আর সময়ের সাথে সাথে সবাই কাজে ব্যস্ত হয়ে যাচ্ছে, আর আস্তে আস্তে আমাদের এই বাঙালিদের এই কালচারটাও হয়তো উঠে যাচ্ছে, কিন্তু অনেকের বাড়িতেই এটা হয়, যেমন আমার মামার বাড়িতে হচ্ছে। তো তোমরা এটা পুরো শেষ অবধি দেখতে থাকো। কিছুটা ব্যাটার দিদা এখানে ফেটিয়ে নিয়েছে, ফেটানোটা কিন্তু খুব ইম্পর্টেন্ট ভালো বড়ি হওয়ার জন্য। বাকিটা মা ফেটাবে বসে। বড়ি কাটতে এবার দিয়ে দেয়। এই যে বড়ির নাক ওঠাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট, বলো দিদা? হ্যাঁ, চ্যাপটা চিপস হয়ে যাবে। বাবা তুই এত ঘুমাস কি করে, আমাকে একটু বল তো।
এই সেম কোয়েশ্চেনটা তোর বাড়ি থেকে যদি করি, দুপুরে ঘুমাস রাতে ঘুমাস? এখন ঘুমাস না, যখন অফিস ছিল না তখন? আমরা যেরকম চুষি কাটি মা সেরকম একটা একটা করে বড়ি দিচ্ছি। ওই তো বাহ, আরো টেনে লম্বা তো। আর আমি আর কি রাখি কালি দেয় দুই বড় বড় দুটো কে বানাতো? শিখে নাও, বাড়ি গিয়ে করে খাওয়াবে। এখন দিদা চলে এসছে, এবার দিদার পরে দিদার সাথে সাথে সেজ দিদা এসে গেছে, এবার একটু বেশি তাড়াতাড়ি হয়ে যাবে। মামার বাড়িতে আসলেই শীতকালে সকাল সকাল সবাই সব দিদারা মিলে বসে পড়ে বড়ি দিতে। আর লাস্ট দুদিন ধরে, লাস্ট আগের দুটো ব্লগে আমাদের দেখিয়েছি যে কিভাবে বড়ির এই ব্যাটারটা প্রিপেয়ার। তিন দিদাকে একই ফ্রেমে দেখে নাও সবাই। হ্যাঁ, মেজ দিদা একদম টক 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 করে দিয়ে দিচ্ছে, সুপার ফাস্ট। সত্যি বিরাট বড় করেছে, আপনি বুঝতে রাখিয়েছেন। কই একটু শোনাও না দু লাইন। এইখানে তোর দাদির কবর ডালিম গাছের তলে, 30 বছর ভিজায় রেখেছিল দুই নয়নের জলে। এতটুকু তারে ঘরে এনেছি, লাঙল লইয়া খেতে ছুটিতাম গায়ের উপর ধরি। যাইবার কালে ফিরে ফিরে তারে দেখে লইতাম কত, এ কথা লইয়া ভাবিসাপ মরে তামাশা করিত শত। এমনি করিয়া জানি না কখন জীবনের সাথে মিশে, ছোট্ট খাটো তার হাসি ব্যথা মাঝে তারা হয়ে গেল দিশে। কবর কবিতা শুনেছো সেজ দিদার কাছে? হেসো না হেসো না, শোনো দাদু সেই তামাক মাজনকে, দাদি যে তোমার কত খুশি হতো দেখতে যদি চেয়ে। নদ নারিয়া নারী চেয়ে যে হেতায় কেঁদে মরি আখি জলে। আমারে ছাড়িয়া এত ব্যথা যার কেমন করিয়া খায়, কবর দেশেতে বিনয় রয়েছে নির্জুম নিরালায়। এই কবর কবিতাটা কারা কারা পড়েছো? আমি তো ছোটবেলায় পড়েছি, জসিমউদ্দিন, কবি জসিমউদ্দিনের কবর, বিশাল বড় কবিতাটা। শেষ দিদা কিন্তু এখনো মনে রেখেছে, কবিতা পুরোটাই মনে আছে। এই ছোট্ট বোন আর ছোট্ট ভাই, গুড মর্নিং, একটু গুড মর্নিং বলে দে তো মাম্মা, একটু গুড মর্নিং বলে দে তো। ওই তো অংশ বসাবি, বল একটু দেখি। এটা আবার এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? দুষ্টু করছে না? এই মারে না, মারে না, সকাল সকাল মারপিট করতে নেই। ঘুম হয়েছে? ঘুম হয়েছে? তুই কি কালী ঠাকুর? ঘুম হয়েছে তোর? মামিও হাত লাগিয়ে দিয়েছে, ছোট মামি। দিদি ভাই এদিকে কিছুই করছে না, ইউজুয়াল। আমিও কিছুই করছি না কেন? বাবা প্রায় হয়েই তো গেল, হাফ ধুতির মধ্যে হয়ে গেছে। পান হচ্ছে এনার্জি দেয় সব দিদাদের, পান খেলে একটা এনার্জি পায়। কি করে চলে আসতি তুই? ও মাই গড। না বড়ি বানাতে লাগুক, আমি নিচে যাই, কারণ আবার বেরাবো 10টার সময় তো বেরোনোর কথা। কোনো স্নান টান কিছু করিনি, তো নিচে গেছি আর এবার বেরাচ্ছি। লেবুর পাতা থাকলে খুব ভালো। লেবু